বহুকাল আগে মধুবন নামে একটি বিশাল জঙ্গল ছিল, যেখানে ঘন গাছপালা লতাপাতার সমারোহে প্রকৃতি যেন তার সৌন্দর্য ছড়িয়ে রেখেছিল। এই জঙ্গলে বাস করত নানা জীবজন্তু, হরিণ, খরগোশ, পাখি আর তাদের সকলের প্রিয় রাজা শিবরাজ, এক মহৎ সিংহ। শিবরাজের গর্জনে শত্রুরা কাঁপত, কিন্তু তার হৃদয় ছিল ভালোবাসায় ভরা। তিনি প্রজাদের দুঃখ কষ্ট বুঝতেন, বিপদে পাশে দাঁড়াতেন, আর তাই জঙ্গলের সবাই তার কাছে শ্রদ্ধা ও ভালোবাসায় মাথা নত করত। এক শান্ত সকালে মধুবনের শান্তি ভঙ্গ করে হঠাৎ এক অদ্ভুত প্রাণী এসে হাজির হলো। এক বিশাল চিতাবাঘ, নাম তার কালীচরণ। তার চোখে ছিল দৃপ্তি, চলনে দম্ভ, আর গলার গর্জন যেন ঝড়ের মতো। কালীচরণ জঙ্গলের গভীরে ঢুকে একটি ছোট্ট হনুমানকে দেখতে পেল। এই তুই কে রে? গাছের ডালে এমন আরামে বসে আছিস, তোর কি কোনো কাজকর্ম নেই? আগে তুমি বলো তো, তুমি কে? এই মধুবনে তো তোমাকে আগে কখনো দেখিনি। আমি এখানে জন্মেছি, এই জঙ্গলেই বড় হয়েছি। তুমি এত বড় শরীর নিয়ে কোথা থেকে এসেছো? কি বললি পুচকে বাদর? যত ছোট মুখ তত বড় কথা। এই জঙ্গলের নিয়ম কানুন আমি মানি না। শোন, আমার নাম কালীচরণ। আজ থেকে আমি এই মধুবনের রাজা। এখানে সবাই আমার নিয়মে চলবে। যা, এই খবর সবাইকে জানিয়ে দে। হুট করে এসে রাজা হয়ে যাবে? এটা কি মজাক? আমাদের রাজা শিবরাজ আছেন, তাকে ছাড়া কাউকে রাজা বলে মানবো না। তুমি যতই বড় রাজা হও না কেন, আমি তোমাকে রাজা বলে মানবই না। এই ছোট্ট বাদর, তুই বড্ড বেশি কথা বলিস। শোন, যে আমাকে রাজা না মানবে তাকে আমি পায়ের তলায় পিষে মারবো। যা, সবাইকে বলে দে এই জঙ্গলে রাজা এখন কালীচরণ। রাজামশাই, রাজামশাই, একটা দুঃসংবাদ আছে। এক ভয়ঙ্কর চিতাবাঘ, বিরাট চেহারা, তার নাম কালীচরণ, জঙ্গলে ঢুকে দাবি করছে সে নাকি এখন থেকে এখানকার রাজা। বলছে এখন থেকে তার নিয়মে নাকি সবাই চলবে, আর না মানলে পিষে মারবে। কি বলছিস? এতদিন আমি এই জঙ্গলের রাজা হয়ে সবাইকে ভালোবেসে তাদের দুঃখ কষ্ট বুঝে শাসন করেছি, তুই কি কিছু বলেছিলি ওকে? হ্যাঁ রাজামশাই, আমি প্রতিবাদ করেছিলাম। আমি বলেছি আমরা শুধু আপনাকে রাজা মানি, কিন্তু ও আমাকে হুমকি দিয়েছে। বলেছে যে ওকে রাজা মানবে না তাকেও শেষ করে দেবে। ওর শরীর বিশাল, এমন চিতাবাঘ আমি আগে কখনো দেখিনি। চিন্তা করিস না বান্টু, ওর নাম কালীচরণ, তাই তো? জঙ্গলের সবাইকে সাবধান থাকতে বল, আমি এই ব্যাপারটা দেখছি। এই তুই কে? এখানে কি করছিস? আমি গণেশ, এখানে কলা খাচ্ছি। তুমি কে? তোমাকে তো এই জঙ্গলে আগে দেখিনি আমি। আমি কালীচরণ, এই মধুবনের রাজা। আজ থেকে এই জঙ্গল আমার নিয়মে চলবে। এখন থেকে এই জঙ্গলের কলা খাওয়া বন্ধ। তোকে যদি আবার দেখি কলা খেতে, তাহলে দেখিস তোকে মজা দেখিয়ে ছাড়বো আমি। এ কি কথা? আমি তো প্রতিদিন এই জঙ্গলের কলা খাই। আমাদের রাজা শিবরাজ কলা খেতে কখনো বাধা দেননি। কলা না খেলে আমি বাঁচবো কি করে? আগে যা করেছিস করেছিস, ওসব ভুলে যা। এখন থেকে এই জঙ্গলে আমার নিয়মে সবাই চলবে। আর একবার এখানে কলা খেতে দেখলে তোকে পিষে মারবো আমি, মনে রাখিস। রাজামশাই, রাজামশাই, এই জঙ্গলে এক ভয়ঙ্কর চিতাবাঘ দেখা দিয়েছে। তার নাম নাকি কালীচরণ। সে আমাকে এই জঙ্গলের কলা খেতে বারণ করেছে, আর এটাও বলেছে সে নাকি এখন থেকে এই জঙ্গলের রাজা। প্রতিবাদ করায় আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে ও। এখন আমি কি খাবো মহারাজ? বুঝলাম। ভয় পাস না গণেশ, ভয় পাস না। আমি কালীচরণের সঙ্গে কথা বলছি খুব শিগগিরই। তুই জঙ্গলের বাকিদের সাবধান করে দে। বাহ বাহ বরুণদা, বাহ, দারুণ লাগছে, দারুণ। ও বরুণদা, কি সুন্দর লাফাচ্ছ তুমি। ও বাবা, কি দারুণ, কি দারুণ। এই তুই কে? এখানে কাদায় লাফালাফি করছিস কেন তুই? আমি বরুণ, কাদায় খেলা আমার প্রিয় কাজ। এখানে কাদায় তো আমি রোজই খেলি। আমার এখানে খেলতে খুব ভালো লাগে। তুমি কে? তোমাকে তো আগে দেখিনি কখনো আমি। আমার নাম কালীচরণ, এই জঙ্গলের রাজা। এখন থেকে এখানে আর কেউ কাদায় খেলবে না।
আমার নিয়মে সব চলবে। যদি আবার তোকে এই জঙ্গলের কাদায় আমি খেলতে দেখি তো তোকে আমি শেষ করে দেবো। এ কি বলছো? আমাদের রাজা শিবরাজ আমাদের সবাইকে নিজের নিজের মতন থাকতে দেন, ঘুরতে দেন, খেতে দেন, খেলতে দেন। তুমি হঠাৎ এসে আমাদের জীবন নষ্ট করছো কেন? আমার হুকুম মানতে হবে, না মানলে কিন্তু তোর পরিণতি খারাপ হবে, এই আমি তোকে বলে দিলাম। রাজামশাই, এই কালীচরণ আমাকে কাদায় খেলতে বারণ করেছে। বলেছে সে নাকি জঙ্গলের রাজা। এতদিন তো আমরা সুখে শান্তিতে ছিলাম, এখন এই চিতাবাঘ এসে আমাদের জীবন দুর্বিষহ করে তুলেছে মহারাজ। আমি সব জানি রে বরুণ, আমার কাছে সব খবর আছে। তুই নিশ্চিন্তে যা, কালীচরণের সঙ্গে আমার কথা হবে খুব তাড়াতাড়ি। ও আচ্ছা, তুই বুঝিস শিবরাজ। ভেবেছিলাম তুই অনেক বড় আর শক্তিশালী হবি, এখন দেখছি তুই তো একটা পুচকে রে। শোন, এখন থেকে এই জঙ্গল আমার নিয়মে চলবে, তোর রাজত্ব শেষ। কালীচরণ, জঙ্গলের প্রাণীরা যদি তোমাকে রাজা মানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু রাজা হতে হলে শুধু শক্তি নয়, প্রজাদের ভালোবাসা, তাদের দুঃখ কষ্ট বোঝার মন আর বিপদে পাশে দাঁড়ানোর ইচ্ছা লাগে। তুমি কি এসব পারবে? এসব আমার দরকার নেই। রাজা হতে হলে শক্তি আর ভয় দেখাতে হয় সবাইকে। আমাকে দেখে সবাই ভয়ে কাঁপবে, এটাই একজন রাজার নিয়ম। আর আমি এই মধুবনের সেই রাজা। ভয় দিয়ে সম্মান পাওয়া যায় না কালীচরণ। আমি চাই এই জঙ্গলে সর্বত্র শান্তি বিরাজ করুক। তোর প্রজাদের গিয়ে বলে দে তুই, আমি এখন থেকে রাজা এই জঙ্গলের। এটা তুইও কান খুলে শুনে নে, তোর জন্য এই একই নিয়ম। শোনো বন্ধুরা, শোনো, আজ থেকে আমি আর এই জঙ্গলের রাজা নই। কালীচরণ এখন থেকে তোমাদের রাজা, তার নির্দেশ মেনে চলো তোমরা। না না, ও আমাদের রাজা নয়, ওর মধ্যে শুধু অহংকার আর নিষ্ঠুরতা। আমরা কিচ্ছু জানি না, আমরা শুধু আপনাকে রাজা মানি মহারাজ। তোমাদের ভালোবাসায় আমি ধন্য প্রজারা, কিন্তু আমি চাই আমরা সবাই মিলে এই জঙ্গলকে শান্তির জায়গা বানিয়ে রাখি। তাই শান্তির জন্য আমি না হয় রাজা নাই থাকলাম, দেখো না তোমরা কালীচরণ এই জঙ্গলের কত বড় রাজা হতে পারে। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ল কালীচরণ মানুষের পাতা একটি জালে আটকে গেছে। তোমরা আমাকে বাঁচাও বন্ধুরা, এই জাল থেকে মুক্ত করো। আমি ভুল করেছি, তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে। এই, তুই নিজেকে শক্তিশালী বলে দম্ভ করতিস না, এখন আমাদের কাছে সাহায্য চাইছিস? তুই আমাদের কাদায় খেলতে, কলা খেতে বারণ করেছিলিস না, এখন আমরা কেন তোকে বাঁচাবো? তুই মর ওখানে। থামো থামো তোমরা, যে তার ভুল বুঝে ক্ষমা চায় তাকে ক্ষমা করাই উত্তম। আমরা যদি তার মতো নিষ্ঠুর হই তবে তার সঙ্গে আমাদের তফাৎ কি? শোনো, তোমরা যদি আমাকে রাজা মনে করো তাহলে আমার এই আদেশ তোমাদের রাখতেই হবে। সবাই মিলে তোমরা কালীচরণকে জাল থেকে মুক্ত করো। শিবরাজের নির্দেশে বান্টু, গণেশ, বরুণ আর বনের অন্যান্য প্রাণীরা মিলে জালের দড়ি কেটে কালীচরণকে মুক্ত করলো। আমি বুঝেছি, শুধু শক্তি আর অহংকারে রাজা হওয়া যায় না। তোমাদের সঙ্গে আমি খারাপ ব্যবহার করা সত্ত্বেও আমাকে তোমরা বাঁচালে, তোমরা সত্যিই মহৎ। শিবরাজ, তুমি একজন সত্যিকারের রাজা। আজ থেকে আমি আর আমার শক্তির বড়াই করে নয়, শুধু সবার বন্ধু হয়েই জঙ্গলে থাকতে চাই। এই মধুবনে সবার জন্য জায়গা আছে কালীচরণ, তোমায় কোথাও যেতে হবে না। তুমি এখানেই থাকো, সবার সঙ্গে মিলে মিশে আনন্দে থাকো। কেউ তোমাকে কোনো বিরক্ত করবে না, আমি কথা দিচ্ছি। হ্যাঁ শিবরাজ, তুমি আমাকে বাঁচালে, আজ থেকে তুমিও আমার রাজা, তুমি আমাদের সবার রাজা। বলো, জয় শিবরাজের জয়, জয় শিবরাজের জয়।